নমস্কার, আমি সামন্ত কুমার দাস। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ঠান্ডা লেগে কাশি এবং বুকে ব্যথা সম্পর্কিত সমস্যা সম্পর্কে। এই সিজনে দেখা যাচ্ছে যে ঠান্ডা লেগে অনেকেরই বুকে ব্যথা হচ্ছে, কাশি হচ্ছে। কাশতে গিয়ে বুকে ব্যথা হচ্ছে এবং কাশতে কাশতে দম আটকে যাওয়ার মতো হচ্ছে, কিন্তু কফ সেরকম বেরোচ্ছে না বা অল্প অল্প কফ বেরোচ্ছে। আবার কারো দেখা যাচ্ছে খুকখুকে কাশি আছে এবং বুকে ব্যথা আছে, সেই ব্যথা অনেক সময় হাতে বা বুকের পাঁজরেও ছড়িয়ে পড়ছে। এক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ ব্রায়োনিয়া অ্যালবাম খুব ভালো কাজ করে। আমরা এবার জেনে নেব এই ওষুধটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও অন্যান্য মানুষ উপকৃত হতে পারে। চলুন তাহলে এবার আমরা জেনে নিই এই ওষুধটির ব্যবহার সম্পর্কে। আপনারা হোমিওপ্যাথি ওষুধ ব্রায়োনিয়া অ্যালবাম 30 পাওয়ার হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সিল প্যাক কিনে নেবেন, ছোট্ট সিল প্যাক কিনবেন। তারপর ওষুধটি 2 চামচ ঠান্ডা জলের মধ্যে 2 ফোঁটা দিয়ে দিনে 4 বার খাবেন, খাবার খাওয়ার 30 মিনিট আগে বা খাবার খাওয়ার 30 মিনিট পরে। আর যারা এই কাশি বুকে ব্যথার সমস্যায় বেশ কয়েকদিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ব্রায়োনিয়া অ্যালবাম 200 পাওয়ার ওষুধটি ব্যবহার করবেন। 2 চামচ ঠান্ডা জলের মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার ব্যবহার করবেন, খাবার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে। আর মাইনর কেউ যদি ওষুধটি ব্যবহার করতে চায় সেক্ষেত্রে ওষুধটি 1 ফোঁটা করে ব্যবহার করবেন, ওই দিনে 3 বার বা দিনে 4 বার। তাহলে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।